সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাচ্ছি মুরগির মাংস দিয়ে বরবটি রান্না। সবজি কালার ঠিক রেখে কীভাবে খুব মজাদারভাবে এই রান্নাটা তৈরি করবেন সেটাই শেয়ার করছি। সেজন্য প্রথমে একটি বোল আমি পর্যাপ্ত পানি নিয়ে নিলাম আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আমি আজকে বরবটি দিয়ে এই ডিশটা তৈরি করছি। তো বরবটি নিয়েছি হাফ কেজির মতো। এটাকে ভালো করে কিন্তু আমি আগে থেকে ওয়াশ করে নিয়েছিলাম আর একটু বাঁকা করে কেটে নিয়েছি। এখন একটু পানিতে ডুবিয়ে রাখছি, লবণ পানিতে এটাকে ভালো করে কিন্তু ডুবিয়ে রাখছি প্রায় 10 মিনিটের জন্য। লবণ পানিতে ডুবিয়ে রাখার পর একটা স্ট্রেনারে ভালো করে কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। তো সচরাচর কিন্তু আমি বরবটি রান্না করলে ভাজিটা কিন্তু রঙটা কিন্তু একদম কালচে হয়ে যায়। বরবটিটাকে আমি হাফ চা চামচ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু বরবটি কালারটা খুবই গ্রিন থাকবে। আর এটা একটা ট্রিক্স, যদি সবজির রঙটা ঠিক রাখতে চান বরবটি, তাহলে কিন্তু এই তেলটা ব্যবহার করতে হবে। আর এই রান্নাতে আমি এখানে সস ব্যবহার করছি। আর একটি সসের মিশ্রণ তৈরি করে নিয়েছি। প্রথমে 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়েছি আর হাফ টেবিল চামচের মতো ওয়েস্টার সস দিয়েছি। আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো। আর এখানে একটা ম্যাগি কিউব নিয়েছি, আপনারা যে কোনো সুপার শপে কিনতে পাবেন এরকম একটা ম্যাগি কিউব দিয়ে দিলাম। এটা কিন্তু এই বরবটির রান্নাতে কিন্তু খুব দারুণ একটা টেস্ট নিয়ে আসবে। এখন সবগুলো উপকরণ ভালো করে কিন্তু চামচের সাহায্যে মিশিয়ে নিব। আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। থাই রান্নাগুলোতে কিন্তু চিনি ব্যবহার করা হয়, চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো থাকে। আর হালকা একটু পানি দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। ধরে নিতে পারেন 1/4 কাপের মতো পানি দিয়ে এটাকে ভালো করে সসের সাথে এবং ম্যাগি কিউবের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনার হাতের কাছে ম্যাগি কিউব না থাকলে আপনারা চাইলে এখানে চিকেন পাউডার দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি চিকেন পাউডার না থাকে আপনারা চাইলে ম্যাজিক মশলা যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। মিশ্রণটা গুলানো হয়ে গেছে। চুলায় একটা হাঁড়িতে আমি বেশ পরিমাণ পানি দিয়ে ফুটতে দিয়েছি আর বরবটিটাকে একটা স্ট্রেনারে নিয়ে ভাপে একটু সেদ্ধ করে নিচ্ছি। একটা স্ট্রেনারে বরবটিগুলো নিয়ে এটা ভাপে কিন্তু স্টিম করে নিয়েছি প্রায় 10 থেকে 15 মিনিট। এতে কিন্তু অনেকটাই হাফ সিদ্ধ হয়ে যাবে। তো 10-15 মিনিট পর তুলে নিলাম। এখন চিকেন দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। আর চুলায় কিন্তু তেল দিয়েছে প্রায় 1 টেবিল চামচ। রসুন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। এরপর রসুন এবং চিকেনটাকে ভেজে নিচ্ছি। আজকে বরবটির রান্না করছে হচ্ছে মুরগির বুকের মাংস দিয়ে। এটা বাইরে খুবই কিন্তু জনপ্রিয় এই রান্নাটা। এরপর কাঁচামরিচ দিয়েছি 2 থেকে 3টে ছোট টুকরো করে নেওয়া। এটাকেও ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি প্রায় চিকেন এবং রসুনটা 5 মিনিটের জন্য। আর চুলাটা কিন্তু হাই হিটে রাখতে হবে। এরপর যে বরবটিগুলো আমি স্টিম করে নিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। এটা কিন্তু দারুণ মজার একটা বরবটি ভাজি ডিশ। আসলে নান রুটি পরোটার সাথে দারুণভাবে জমে যাবে। আর যে মিশ্রণটা সসের তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। বেশ, আর কিচ্ছু না, এই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আমরা তৈরি করে নিব, কোনো মশলা ব্যবহার করব না। কম তেলে কিন্তু এই বরবটি ভাজিটা তৈরি হয়ে যাবে। আর হাই হিটে এটাকে কুক করে নিচ্ছি 5 থেকে 6 মিনিটের জন্য। এরই মাঝে কিন্তু এটাকে হাফ ডান সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু চাইনিজ রান্না, এটাকে খুব বেশি ওভার কুক করা যাবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। একটু ক্রাঞ্চি থাকা অবস্থায় এটাকে নামিয়ে ফেলবো। আশা করছি আমার আজকের অন্যরকম রেসিপি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।